আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু গোটশিপ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের গোটশিপ একাডেমি চ্যানেলে। সো আজকে আমরা আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের খামারটা অ্যাকচুয়ালি দেখাবো। আমাদের খামারটা কোথায়, আমরা খামারটা কিভাবে বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খামারটি পুকুরের উপরে, এটা সম্পূর্ণ আমরা পুকুরের উপরেই করেছি। আমি একটু আপনাদেরকে একটু ব্রিফ দিয়ে রাখি। নর্মালি কিন্তু যেটা হয় যে আমরা ছাগলের খামার করে থাকি শুকনো জায়গায়, নিচে অনেক স্পেস রাখি। তারপর হচ্ছে যে আপনার ছাগলের প্রস্রাব পায়খানা যাওয়ার জন্য আমরা জায়গা রাখি যাতে করে গ্যাস না হয়, কারণ জমে থাকলে মিথেন গ্যাসের একটা প্রবলেম হয়। সো আমাদের কাছে শুকনো জায়গা ছিল না, যেহেতু আমাদের মাছের প্রজেক্ট আছে। সো আমরা চিন্তা করেছিলাম যে আমরা যদি পুকুরের উপর যদি করি তাহলে আসলে আমরা একটা ট্রাই করে দেখতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি। আমরা সিজন তো আপনার শীতকাল, বর্ষাকাল এবং গরমকাল তিনটাই অলমোস্ট পার করে দিয়েছি। সো আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি। সো আমরা আপনাদেরকে আজকে একটু ডিটেইলে দেখাবো যে আমাদের খামারটা আমরা কিভাবে করেছি এবং খামারটা আসলে স্ট্রাকচারটা আমরা কিভাবে করা হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুকুরের উপরে আমাদের খামারটা করা। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের উপরে আমরা সুন্দর মতো আমরা ফ্রেম করে, বাঁশের ফ্রেম দিয়ে আমরা খামারটা করেছি। সো আমি আপনাদেরকে একটু ক্লোজলি একটু যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোহার পিলার দেওয়া আছে। আই মিন আছে কনক্রিটের যে পিলারগুলো, সেই পিলারগুলো দেওয়া আছে। সেই পিলারগুলোর উপরেই আশেপাশে হচ্ছে আপনার বাঁশের উপরে মাচা, দেন সেই মাচার উপরে হচ্ছে যে আমাদের খামারটা। এটা প্রায় 2000 স্কোয়ার ফিটের একটা খামার। এবং পাশে আমরা দিয়েছি হচ্ছে যে আমরা পলি দিয়ে দিয়েছি যাতে করে সরাসরি সূর্যের আলো যাতে না পড়ে বা বৃষ্টির পানি যাতে না পড়ে, এবং উপর হচ্ছে টিন দোচালা করে দিয়েছি যাতে বৃষ্টির পানিটা নিচে পড়ে যায়। সো আমরা যেই বেনিফিটগুলো পাচ্ছি, আসলে এক একজনের এক এক ধরনের অভিজ্ঞতা থাকতে পারে। আমাদের বেনিফিটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই, একটু বলি আমরা আপনাদেরকে। যেমন এটা হচ্ছে আমাদের একটা কোয়ারেন্টাইন শেড, আমাদের মেন শেডের পাশে আমরা রেখেছি। আমরা বাইরের থেকে যদি ছাগল আসে সেই ছাগলগুলোকে এখানে রাখি। সো অ্যাকচুয়ালি হচ্ছে যে এই ফার্মটা আসলে কিভাবে করা হলো, এবং অনেকে জিজ্ঞেস করে যে প্লাস্টিকের ক্যারেট কীভাবে বসানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে আমাদের বাঁশগুলো অ্যাকচুয়ালি 3 ফিট করে দেওয়া ছিল, বাট এখন তো পানি, সো কম দেখা যাচ্ছে। এই যে বাঁশের উপরে হচ্ছে আমরা প্রথমে এই যে বাঁশ দিয়ে মাচা করেছি, দেন বাঁশের উপরে হচ্ছে যে আমরা প্লাস্টিকের ক্যারেট দিয়েছি। সো আমি আপনাদেরকে আসলে আমাদের মেইন যে শেডটা আছে, মেইন শেডটাতে আমি আপনাদেরকে নিয়ে যাই যে পুকুরের উপরে করার পরও আমরা কিভাবে আমাদের বিজনেসটা কন্টিনিউ করছি বা আমাদের কোনো প্রবলেম হচ্ছে কি না, এই ব্যাপারগুলো নিয়ে একটু আমরা আপনাদের সাথে আজকে ডিসকাস করব। তো আমি আপনাদেরকে দেখাই যে আমরা বাইরের অংশটা তো আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে ভিতরের অংশ। আপনারা অনেকেই আলহামদুলিল্লাহ দেখেছেন আমাদের ফার্মের ভিতর অংশটা। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে মাচাগুলো বসিয়েছি, দেন নিচে কি আছে, এই বিষয়গুলো একটু দেখানোর জন্য। সো আমি আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। এখানে দেখেন আমাদের সবগুলো ছাগল দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই রেস্টে আছে। আমরা আলাদা আলাদা করে বক্স করা আছে, শেড করা আছে। তো সেই বিষয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করেছি আসলে কেন বক্সগুলো করেছি। সো আজকে আমি আপনাদেরকে আমাদের যে পুকুরের উপরে যে আমরা খামারটা করেছি সেটার ব্যাপারে একটু বিস্তারিত জানাবো। এই যে দেখেন আপনার, এইটা হচ্ছে যে আমাদের নিচে হচ্ছে পুকুর, তারপরেই হচ্ছে যে আমরা এই যে বাঁশ দেওয়া, বাঁশের মাঝখানে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে এই যে পিলার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে কনক্রিট পিলার। সো এই পিলারগুলো আছে, এই পিলারগুলো হচ্ছে যে আমরা বেজ লাইন স্ট্রং করার জন্য দিয়েছি। চারপাশে প্রায় অনেকগুলোই পিলার দেওয়া আছে, কিছু দূর পরপরই। তার পাশে হচ্ছে যে বাঁশ, একটা পিলারের সাথে একটা বড় বাঁশ। দেন হচ্ছে যে নিচে হচ্ছে যে এই যে মাচাটা, এই মাচায় আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দেওয়া পুরোটাই হচ্ছে যে আপনার প্রথমে আমরা হচ্ছে যে বাঁশের মাচা রেডি করেছি। বাঁশের মাচার উপরে আমরা প্লাস্টিকের ক্যারেট বসিয়েছি। এই যে প্লাস্টিকের আপনি যে মাচাগুলো দেখছেন এইগুলো বসানোর কারণটাই আমি আপনাদেরকে আগে বলেছিলাম। দেখেন এই যে এখানে যে ছিদ্রগুলো দেখছেন, ছিদ্র দিয়ে ময়লা এবং প্রস্রাব পায়খানা সরাসরি নিচে চলে যায়। তো এটা এখানে স্টে করবে না। তো এটাতে যেটা সুবিধা হচ্ছে যে আপনার যেহেতু ছাগল ভেজা জায়গায় থাকতে পছন্দ করে না, সো সে যখনই প্রস্রাব পায়খানা করবে সরাসরি নিচে চলে যাবে এবং এটা পানিতে চলে যাচ্ছে পুকুরের সাথে। তো পুকুরের পানিতে চলে যাওয়ার কারণে এখানে আমরা মিথেন গ্যাসের যে প্রবলেমটা হয় সেই ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করছি না। এবং আমরা কিভাবে দিয়েছি, এইগুলো হচ্ছে যে প্লাস্টিকের ক্যারেটগুলো আপনারা দেখেন, এগুলো হচ্ছে যে একটার সাথে একটা শেপ করা আছে। এই যে এটার সাথে এটার সাথে এটা এইভাবে করে এটা জোড়া লেগে যায়। আপনি যখন বসাবেন, বসানোর পরে জোড়া লেগে যাবে, এবং এরপরে আমরা বেঁধে দিয়েছি যাতে করে এটা মুভ না করে। আমি একটু আপনাদেরকে দেখাই, এভাবে করে আসলে আমাদের শেকটা রেডি করা আছে। এবং দেখেন প্রত্যেকটার সাথে আমরা এই যে বেঁধে দিয়েছি।
যাতে করে এগুলো মুভ না করে। এবং কালার কম্বিনেশনটা আমরা রেখেছি এটা যাতে সুন্দর লাগে। আপনারা চাইলে কালো দিতে পারেন, আমরা কালো, লাল এবং নীল 3টা কালারে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। সো এটাই ছিল আসলে মেইনলি আমাদের ফার্মিংয়ের যে বেস লাইনটা আমরা আপনাদেরকে বলেছিলাম আমরা শেয়ার করবো যে আসলে কীভাবে আমরা খামারটা রেডি করেছি। সো সেটাই আমি আপনাদের দেখালাম, বাইরের থেকে অংশটা, ভিতরের অংশটা, পিলার দেখলেন আপনারা, বাঁশ দেখলেন, বাঁশের নিচের অংশটা দেখলেন, নিচের অংশটার পরে হচ্ছে যে আমাদের সেই প্লাস্টিকের ক্যারেটগুলো বসানো এবং কেন বসিয়েছি সেটাও আমরা জানিয়েছি। আর এইগুলো হচ্ছে যে আমাদের এই যে কাঠ দিয়ে করা, এই সবগুলো হচ্ছে যে আপনাদের কাঠ, ওয়েস্টেজ যে কাঠগুলো পাওয়া যায় আপনার বিভিন্ন সমিলে হচ্ছে যে এই কাঠগুলো পাওয়া যায়, কেজি হিসাবে বিক্রি করে। সো এই কাঠগুলোই আমরা শুধুমাত্র ব্যবহার করেছি এখানে বক্স করার জন্য। আর এই প্লাস্টিকের যে ক্যারেটগুলো আছে যেগুলোতে হচ্ছে খাবার দিয়ে থেকে, এগুলো আমরা কিনে এনেছি। আর এই নিচের এই বক্সটাও হচ্ছে যে আমরা কাঠ দিয়ে করেছি, ওয়েস্টেজ কাঠ দিয়ে, কস্টিং সেভ করার জন্য। সো আপনারা এই ধরনের যদি ফার্মিং করতে চান আপনারা অনায়াসে করতে পারবেন। সো আমরা সাজেস্ট করব যে আপনারা যদি পুকুরের উপরে চাইলে আপনারা ডেফিনেটলি করতে পারবেন, বাট এটা ডিপেন্ড করবে হচ্ছে যে আপনারা কি প্ল্যানে করছেন। আমরা তো এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি পুকুরের উপরে করার কারণে। ইভেনচুয়ালি বর্ষাকাল চলে গেছে, শীতকাল চলে গেছে, অনেকে বলে থাকে ভাই শীতকালে ছাগলের ঠান্ডা লাগতে পারে, বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা এরকম কোনো প্রবলেম পাইনি। সবগুলো থেকে হচ্ছে আমাদের রেগুলার ভ্যাকসিন করা থাকে। এবং আমরা যেটা করি যে আমরা শীতকাল আসলে আমরা চটের বস্তা দিয়ে দিই, তো যাতে করে ছাগল ওয়ার্ম জায়গায়, গরম জায়গায় যাতে থাকতে পারে, তো সেই ব্যবস্থাটাই আমরা করি। তো আমরা আরেকবার আপনাদেরকে দেখাই, এই হলো আমাদের সেই গোটশিপ যেটা পুকুরের পানির উপরে। তো আমি নট শিওর যে বাংলাদেশে আর কোনো ফার্ম আছে কিনা যেটা পুকুরের উপরে করেছে। হোপফুলি আমরাই একমাত্র যারা পুকুরের উপরে ছাগলের খামার করতে পেরেছি, এবং আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি, আমরা বেশ ভালোই রান করছি। তো আপনারা যদি এই ধরনের কোনো ফার্মিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে ট্রাই করব হেল্প করার জন্য। এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন রেগুলারলি, যাতে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারি, এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর বেশি বেশি শেয়ার করবেন ডেফিনেটলি, আপনার মাধ্যমে কিছু মানুষ যাতে উপকৃত হতে পারে। ধন্যবাদ, আবারও আসবো কোনো না কোনো একটা ভিডিও নিয়ে। থ্যাংক ইউ।